আসসালামু আলাইকুম। চলে আসলাম সেই ঐতিহাসিক গ্রাম এলাকার বাঁশের পুলের মধ্যে। কি ভয়াবহ অবস্থা! ভয় লাগছিল বাঁশের পুল পার হইতে। দেখে দেখে আস্তে আস্তে এক পা দু পা করে সামনে এগোতে লাগলাম। আর ভয়ও লাগে, যদি বাঁশ ভেঙে নিচে পড়ে যায় হয়তো বা পানির মধ্যে পড়ে যেতে পারি। এর জন্য আশেপাশে দেখতেছি কোনো লোক আছে কিনা। দেখি কোনো লোক নাই, নির্জন এলাকা। তারপর আস্তে আস্তে এক পা দু পা করে পার হলাম, অর্ধেকের বেশি পার হয়ে গেলাম। লাস্ট অবশেষ আস্তে আস্তে চিন্তা করলাম, আস্তে আস্তে পার হই, যদি জলদি পার হয়ে পা পিছলে পড়ে যেতে পারি। এই জন্য আস্তে আস্তে করে পার হলাম এবং এক পা দু পা করে লাস্ট অবশেষে পার হয়ে গেলাম। আস্তে আস্তে ওপরে উঠে গেলাম। সেই প্রাকৃতিক দৃশ্য মন জুড়িয়ে যাওয়ার মতন। তারপর দেখি বরইয়ের বাগান, একবারে দেশি জাতের বরই। অনেকগুলো বরই গাছ, সবগুলো বরই গাছের মধ্যে ভরপুর বরই ধরে রয়েছে। দেখতে দেখতে খুব ভালো লাগলো। দেখি একবারে নির্জন এলাকা, কোনো লোকজন নাই, কিন্তু অনেকগুলো বরই গাছ। কেউ বরই খাইতে চাইলে চলে আসেন এখানে। আমি ভাবলাম একবার পেরে খাবো, কিন্তু বরইগুলো এখনও পাকেনি, ছোট ছোট। তাই ভালোভাবে ঘুরে ঘুরে দেখলাম, ভালো লাগলো। কি আর করবো, দেখা শেষ। আগের দিকে সামনের দিকে আগালাম। সামনের দিকে আগাতে আগাতে দেখলাম আমাদের চিলাই নদী এঁকে বেঁকে চলে গেছে সামনের দিকে, এবং সামনে আরও কতগুলো বরই গাছ আছে, ছোট ছোট বরই গাছ। সবগুলো বরই গাছের মধ্যে ভরপুর বরই ধরে রয়েছে, এবং বরই এখনও পাকেনি, সিজন এখন হয়নি। তো দেখতে দেখতে সামনের দিকে আসলাম, ভালো লাগলো। অপরূপ গ্রামের অপরূপ দৃশ্য যদি সরাসরি না দেখা যায় তাহলে শহরের মানুষ বুঝবে না গ্রামের অপরূপ প্রাকৃতিক দৃশ্য কীরকম সুন্দর। পাশে লাউ গাছ, লাউ টাল দিয়ে রাখছে, এবং নদীর পানি অনেকটা শুকিয়ে গেছে, নিচে আছে পানি। লেবু বাগান, বিভিন্ন রকম ফলের চারা নদীর পাশে লাগানো আছে। সামনে একটা ব্রিজ আপনারা দেখতেই পাচ্ছেন। নতুন নতুন এই ব্রিজটা নতুন বানিয়েছে, এখন উদ্বোধন করেনি। ব্রিজের কাজ চলতেছে, ব্রিজের কাজ শেষ। সামনের যে দুই পাশের কাজ চলতেছে, দোনো পাশে মাটি ভরাট করে এবং ব্লক দিয়ে মাটি দিয়ে এটা কাজ এখনও শেষ হয়নি, কাজ চলতেছে। দেখলাম, সুন্দর লাগলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে ভাই ও বন্ধুরা, অবশ্যই সাপোর্ট করবেন। আমি নতুন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে ব্রিজের সাইডের যে কাজ বললাম, বালু ফেলে তারপর রোলার দিয়ে এগুলো সমান করতেছে, বালু ফালিয়ে সমান